हेलो ट्रैवलर्स, वेलकम टू ए न्यू वीडियो ऑफ मैडनेस प्रिंस। तो আগের ভিডিওতে কালকে রাত্রিরে আপনাদেরকে দেখালাম যে এখান থেকে আমরা হোটেল থেকে বেরিয়ে যে সাইডগুলো ঘুরলাম, মানে বিচটা যেটা ঘুরলাম সেটা আপনাদেরকে দেখালাম। অবশ্য পুরো বিচটা দেখানো হয়নি কালকে, যেহেতু একটা কারণে বলেছিলাম। বাট আজকে এসে এই ভিডিওটাতে আপনাদেরকে বিচটা বাকিটা যেটা ছিল সেটা দেখানোর চেষ্টা করব। আর এখন আমরা বেরোচ্ছি এখান থেকে মোহনার দিকে একটু যাব, আর তাজপুরটা যদি যেতে পারি বেটার। তো এই দুটো জায়গা একটু ঘোরার ইচ্ছা রয়েছে, আরও বাকি অনেকগুলো জায়গা রয়েছে, ওইগুলো এই ট্রিপে কমপ্লিট করব না, কারণ এই ট্রিপটা একটু শর্ট ট্রিপ। এই কারণেই, কারণ আমাকে আমার কলেজের এক্সাম ডিক্লেয়ার হয়ে গেছে এবং এক্সাম হচ্ছে 17 তারিখ থেকে। যেহেতু আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, যেহেতু আমাদের এখনও একদিন বেশি থাকার কথা ছিল, তো আনফর্চুনেটলি এক্সাম ডিক্লেয়ার হয়ে যাওয়াতে, এবং এক্সামের ডেট যেটা ছিল সেটা নেক্সট মান্থে ছিল, বাট এক্সাম ডিক্লেয়ার হওয়াতে এই ট্রিপটা প্ল্যানটা একটুখানি মডিফাই করতে হলো। যেহেতু আমি অনেকগুলো স্পট আমাকে ছাড়তে হচ্ছে এই ট্রিপে। আপনাদেরকে কথা দিচ্ছি যে এর পরের ট্রিপটায় খুব শিগগিরই করব, অন্যান্য জায়গাতে করব। আর পরের যে দীঘার ট্রিপটা হবে আবার বাইকেই হবে, বাইক নিয়ে আসবো। আর তখন আমি এটাও বলেছি, এখন এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আমি মোটো ব্লগিংয়ের জন্য সেট আপ করেছি, আর এটা পরের ট্রিপে ক্লিয়ার হবে, মানে পুরো মোটো ব্লগিং সেট আপের সাথে আসবো। যেহেতু বাজেট কম, পুঁজি কম, বুঝি কম, সেই কারণে একটু ধীরে ধীরে সেট আপ করতে হচ্ছে। একবারে সমস্ত সেট আমি করতে পারছি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যেটা বললাম যে পরের ট্রিপে আরও ডিটেলে দেখাবো। আর এই ট্রিপে আপনাদেরকে বলে দিই, আজকে এখান থেকে যেটা বেরোচ্ছি, এখান থেকে মোহনায় যাচ্ছি। তো এখন আপাতত মনে হচ্ছে মোহনায় যাচ্ছি। আপাতত আমরা মোহনায় যাচ্ছি, আর মোহনার থেকে তাজপুরটায় যাওয়ার ইচ্ছা রয়েছে। তাজপুর বন্ধ, তাও গিয়ে দেখবো, যে যেটা বললো যে দাদা যে খোলা থাকতে পারে, কতটা যা দেখতে পারি, গিয়ে দেখি। তাজপুরটা যদি খোলা থাকে তাহলে তাজপুরটাও আপনাদেরকে দেখাবো। আর কোন জায়গা আপাতত এই পর্যন্ত যেতে দেখা যাক, যেতে আরো যদি কোনো জায়গা পাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ওখান থেকে এসে আপনাদেরকে আজকে যেটুকু বাকি ছিল বিচ যেটা দেখানোর, নিউ দীঘার এবং ওল্ড দীঘার যে পুরো বিচটা, সেটা আজকে রাত্রিরে চেষ্টা করবো কমপ্লিট করার। আর কালকে আমাদের রিটার্ন। তো দেখতে থাকুন আমার সাথে, সঙ্গে থাকুন ম্যাডনেস উইথ ফ্রেন্ডস।
আমরা এখন চলে এসেছি মোহনাতে। আপনাদেরকে যেটা বলে দিই যে ওইটা হচ্ছে সমুদ্র, আর আমার পিছন সাইডে যেখানটায় দেখতে পাচ্ছেন এই যে ওই পয়েন্টটাতে ওখান থেকে একটা নদী ঢুকেছে, আর এই সাইডে এই পয়েন্টটাতে এখান থেকে একটা নদী ঢুকেছে, আর আমাদের এই পিছন সাইডটা এখান থেকে একটা নদী ঢুকেছে। টোটাল হচ্ছে 3টে নদীর মিলনস্থল হচ্ছে এইটা। এখানটায় 3টে নদী এসে সমুদ্রে পড়ছে। আর আমার পেছনে এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো বাজার মতো রয়েছে। এই যে এই রাস্তাটা যেটা হচ্ছে সমুদ্রের মধ্যে চলে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে অনেকটা পর্যন্ত সমুদ্রের ভেতরে যাওয়া যায়। আর আমার পিছনে যে বাজারটা রয়েছে যেটা বলছিলাম, এটা হচ্ছে মাছের বাজার। মানে এখানটায় বেসিক্যালি কি হয়, সমুদ্র থেকে এবং নদী থেকে যারা জেলেরা তারা ট্রলারে করে, যে ট্রলারটা দেখতে পাচ্ছেন ওখানে একটা ট্রলারে বেরিয়ে যাচ্ছে, যেটা আপনাদেরকে এইমাত্র দেখালাম শটটা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আরেকটা ট্রলার ছাড়ছে এখন, ওই যে ওই সাইডটাতে, ওই সাইড থেকে একটা ট্রলার ছাড়ছে এখন। তো এরা হচ্ছে ট্রলারে করে মাছ ধরে, এখান থেকে মাছ ধরে মানে ক্যামেরায় মানে শ্যুট করতে পারবো না, ওখানটায় জলের একটা লেয়ার আসছে, মানে এখন যে জোয়ার আসছে সেটা পরিষ্কার হয়ে বয়ে যাচ্ছে। ভাই ভাই ওখানটা দেখ জলের লেয়ারটা ঢুকছে, দেখ জোয়ার আসছে। এই পুরো আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি এই পুরো জায়গাটা জলের তলা ডুবে যাবে। এই পুরো জায়গাটা আমরা এখন যে এই যে স্পটটা দাঁড়িয়ে রয়েছি না, এই স্পটটা পুরো জলের তলা হয়ে যাবে যখন জোয়ার আসবে। তো আমরা এখন এই জায়গাটাকে এক্সপ্লোর করছি। আর আপনাদেরকে যেটা আগে যারা একটা ট্রেক দেখালাম কিংবা হয়তো এখন দেখাচ্ছি, যে মাছের যে এখানটায় যে শুকনো মাছ শুকিয়ে যে বিক্রি হয় না, শুকনো মাছের যে অনেক রকম রেসিপি হয়। তো অনেকেই আমার মা বোনেরা যারা রয়েছেন তারা আমার সঙ্গে তাদের সাথে রিলেট করতে পারছেন আমি কি বলতে চাইছি। শুকনো মাছের অনেক হচ্ছে ইয়ে হয়, এখানে রেসিপি হয়। এখানটায় সেই শুকনো মাছের যে সাপ্লাই সেটা হয় এখান থেকে।
আমরা মোহনা ঘুরে তাহলে এখানে চলে আসলাম। এখন ইয়েতে রয়েছে এখন আমরা, মানে আমরা এখন হচ্ছে ওল্ড দীঘায় রয়েছি। ওল্ড দীঘায় হচ্ছে মার্কেটে চলে আসলাম, কারণ যেটা বলেছিলাম যে আপনাদেরকে কালকে মার্কেটে পুরোটা দেখাতে পারিনি। তো আজকে চলে আসলাম মার্কেটে সন্ধ্যাবেলাটায়। এখন মার্কেটে হচ্ছে এই পুরো সিনটা আপনাদেরকে দেখাবো। আপাতত এখন যাচ্ছি ফুচকা খেতে। দেখতেই পাচ্ছেন এই যে আমার সাথে আর দুটো গাধাই এখন দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। আর এই যে কাকার কাটাকুটি শুরু হয়ে গেছে। তো এখন ফুচকা টুচকা খাবো, এটা খেয়ে তারপরে আপনাদেরকে বাকিটা এক্সপ্লোর করাবো। এখানটায় ফুচকাটা খেলাম কিন্তু ভালো লাগলো না। কিন্তু মানে আমার সব ঠিক আছে, একটা জিনিস দেয়নি, ওই শুকনো লাস্টে শুকনো ফুচকাটা দেয়নি বলে আমার রাগ হয়েছে। এরা বিশাল বড় লোক আছে, একটা শুকনো ফুচকা দেয়নি, আর দ্বিতীয় হচ্ছে ফুচকাটা অতটা টেস্ট নেই। আমাদের ওখানকার আমরা যারা ফুচকাটা খাই, করে দিল ফুচকা খাওয়া নাকি তো যেটা দেখলাম ওটা বেশি স্পাইসি, মানে স্পাইসি বেশি, এটাই আর। আর আপনাদেরকে আগের ভিডিওটা এটা দেখিয়েছিলাম নিউ দীঘাতে, যে সমুদ্রের পাশ দিয়ে ওখানটায় ব্যাপারটা হচ্ছে এরকম নিউ দীঘাতে, যেটা হচ্ছে আপনার কিরকম টাইপের, যে একটা প্যাসেজ মতো করা প্রত্যেকটা জায়গায়, একটা এই যে জায়গায় বিচগুলো রয়েছে এই জায়গাটা প্যাসেজ মতো করা, সেখানটায় তার পাশে আশেপাশে এই মানে খাবারের দোকানগুলো বা এইসব যে দোকানগুলো স্টেশনারি জিনিসের বা আপনার যে খেলনা বা বাচ্চাদের জিনিসগুলো, ব্যাগের দোকান, এসবগুলো ওখানে একটা একটা জায়গায় স্পেসিফিক। বাট এখানটা সেরকম না। ওল্ড দীঘাতে যেটা হচ্ছে এখানটা সমুদ্রের পাশ যে লাইন দিয়ে এই জিনিসটা, আগে যেটা এইটা এই জিনিসটা আগে ছিল নিউ দীঘাতে। নিউ দীঘাতে আগে এরকমটাই ছিল, বাট নিউ দীঘাতে এখন এইটা চেঞ্জ হয়ে, এই ওল্ড দীঘাতে আগে এরকমটাই ছিল, এই সরি নিউ দীঘাতে, হ্যাঁ এক্স্যাক্টলি নিউ দীঘাতে আগে এরকমটাই ছিল, বাট এখন চেঞ্জ হয়ে গেছে। ফোনের পরে ওই জিনিসটা পুরো ডেকোরেশন করে নতুন করে করা হয়েছে।
শিবিরে পড়বে নাকি? নিতে পারি? অবশ্যই অবশ্যই অবশ্যই। জুটে এটা কি দেখেছো? এটা হচ্ছে আমুদে মাছ। তোমরা কোনোদিন খেয়েছো? না। আমি আগে খেতাম না, আমার বাড়ির লোক একবার খানোর পর আমি এখন খাই না। ওরকম হবে না, আপনাদের একটা জিনিস যেটা বলে দিচ্ছি, এখানটায় সমুদ্রের পাড়ে মাছ ভাজা পাওয়া যাবে। একটা জিনিস যেটা সব থেকে বড় কথা, ওখানে যেগুলো অনেকগুলো বড় বড় মাছের দোকান রয়েছে, যেগুলো হচ্ছে একটা মানে স্ট্রাকচার তৈরি করে, ওখানে নেবেন না, কারণ প্রচুর কস্টলি। বেস্ট হবে একটুখানি এই সাইডে চলে আসবেন, ওল্ড দিঘা থেকে আরো একটুখানি ভেতর দিকে চলে আসবেন, আরো মানে বিশ্ববাংলা গেটটা পার করে, বিশ্ববাংলা যে স্ট্যাচুটা রয়েছে ওটা পার করে চলে আসবেন। আরো দেবেন 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা এরকম ভাবে দেখবেন হচ্ছে অনেক হচ্ছে এরকম মাছ বিক্রি হচ্ছে পার পিস। এই আমরা 50 টাকা নিলাম, 2 প্লেট পুরো ভর্তি করে হয়ে গেল। দারুণ খেতে, অসাম। সিন্ডিকেটের পয়সা তো বাজেটটা কম, যেহেতু সবাই মিলে এক জায়গায় হয়ে প্রত্যেকে 2000 টাকা করে দিয়ে সিন্ডিকেট গঠন করা হয়েছে, ঠিক আছে? তো সেই জন্য সিন্ডিকেটের পয়সা, বাজেট কম, ছাড়লে ওই জন্য কম বাজেটে কম জিনিস। এই ছেলেটা বাবা যদি দেখতে পায় মার খেয়ে মরে যাবে, ঠিক আছে? এই যে পেয়ে গেছি, শুধু খাচ্ছে। খাড়াকে অতবার কেউ দেয় না 6,000 মধ্যে, শুধু খেয়েছে। আমার জন্য তো রাখি। জ্যান্ত মাছ, রক্ত আছে। এখানে মানে একটা ফ্যামিলি বাস করে, এই যে মা, এই যে ছেলে, হ্যাঁ তুই দেখছিলিস। এখন চলে এসেছি বিশ্ববাংলা স্ট্যাচুর সামনে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বিশ্ববাংলা স্ট্যাচু, আর বিশ্ববাংলা গেট, যেটা মানে বিশ্ববাংলার সমুদ্রের পাশে বিশ্ববাংলা যে স্ট্যাচুটা এবং বিশ্ববাংলা যে গেটটা তৈরি করা রয়েছে, এটা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। চলুন ভেতর দিয়ে ঘুরে আসা যাক। তো এখন বিশ্ববাংলা গেটের থেকে বেরিয়ে গেছি, যে বিশ্ববাংলা যে স্ট্যাচুটা আপনাদেরকে দেখালাম ওখান থেকে এখন বেরিয়ে গেছি। বেরিয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। আজকে ওল্ড দীঘার কিছু কিছু জিনিস দেখালাম, সম্পূর্ণটা দেখানো পসিবল না, প্রচুর বড় বিচটা এবং বিচে প্রচুর দোকান রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে, কিন্তু একটা জিনিস এটা যে জিনিসপত্রের দাম অত্যন্ত কস্টলি।
মানে এক্সট্রিম কস্টলি জিনিসপত্রের দাম। আর আপনাদেরকে একটা কথাই বলবো, যদি বার্গেনিং করে নেন তাহলে আপনাদের অনেকটাই সস্তা পড়বে, না হলে অত্যন্ত কস্টলি পড়বে। তো আপনাদেরকে দেখালাম আজকে আমাদের ওল্ড দীঘা ভ্রমণটা। কালকে দেখিয়েছিলাম নিউ দীঘাটা, আজকে ওল্ড দীঘাটা দেখালাম। এবারে এখান থেকে যাবো এখন হোটেলে, খাওয়া দাওয়া করে শুতে হবে, কারণ কালকে আবার রাত্রিরে কালকে হচ্ছে 9:30টার মধ্যে চেক আউট করতে হবে হোটেলে, যেহেতু ওই টাইমের মধ্যে চেক আউট করতে হবে, সেই কারণে এখন গিয়ে শুতে হবে। আর খাওয়া দাওয়ার কথা আপনাদেরকে যেটা বলে দিই, হোটেল ময়না, যেটা আমি দেখিয়েছিলাম লজ ময়না লজের নাম্বারটা তো আমি দিয়ে দেবো, এই ভিডিওটা তো দেবো। ময়না লজের বাইরে খাবারের দেখবেন, ময়না লজে ঢোকার টাইমে আপনারা আসলে দেখতে পারবেন, ময়না লজে ঢোকার টাইমে একটা দোকান রয়েছে ভাড়াতে পড়ে, কিংবা ময়না লজের যে কেয়ারটেকার তাকেও বলবেন খাবার বাজার এখান থেকে কিনবেন, এখান থেকে বাজার করবেন, বাজার করে তাকে দিয়ে দেবেন, সে খাবার রান্না করে দেবে। আমরাও তাই করেছি, আমরা চাল, তারপরে হচ্ছে মাংস, তারপরে আরও যা যা কেনার সেগুলো কিনে দিয়ে দিয়েছিলাম, আলু টালু সবজি টবজি সব কিনে দিয়ে দিয়েছিলাম, এবং ওখান থেকেই রান্না করে দিয়েছে। ভাতটা রান্না করতে আমাদের 1 কেজি ভাত দিলাম 40 টাকা নিল, আর মাংসটা রান্না করতে আমাদের নিয়েছে 170 টাকা 1 কেজি মাংস। তো রেট হচ্ছে যদি হিসাব করা যায় অনেক রিজনেবল হয়েছে, কারণ বাইরে যে রেটে হচ্ছে খাবার আমাদেরকে খেতে হয় হোটেলে গেলে, সেই রেটের থেকে একটু রিজনেবল রেটে রয়েছে। তো আপনাদেরকে সাজেস্ট আমি এটাই করবো যে আপনারা খাবারটা হোটেলে নিয়েই খান, কারণ হোটেলে নিয়ে যদি না খান, মানে হোটেলে বলতে আমি বলছি রান্না করিয়ে নিয়ে খান, কারণ রান্না করিয়ে নিয়ে যদি না খান তাহলে আপনাদের অনেক বেশি কস্টলি হয়ে যাবে খাওয়াটা, যদি আপনি স্পেশাল ধরনের খাবার কিনতে চান। কারণ এখানে আমি দেখলাম যেটা কাতলা মাছ এখানটায় 120 টাকা, কাতলা মাছের হচ্ছে ঝোল দিয়ে ভাত, সবজি 70 টাকা, মাংস তো আরও বেশি, ঠিক আছে, কাঁকড়া আছে 200 টাকা, ঠিক আছে। তো সেই কারণেই আপনাদেরকে বলছি যে এখানে হচ্ছে অনেকটা কস্টলি খাবারও, যদি আপনারা রান্না করে খান তাহলে আপনাদের অনেকটা সাশ্রয় হবে। তো আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করব যে আপনারা রান্না করেই খান, তাহলে আপনাদের বেটার হবে। আর কিছু বলার নেই, এখন এখান থেকে যাব হোটেলে গিয়ে কিছুটা হচ্ছে রেস্ট নেব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আজকের মতো। আর কারণ কালকে সকালবেলা বেরোতে হবে, কালকে সকালবেলা অনেকটা রাস্তা জার্নি করতে হবে বাইকে, তো সেই কারণে শুয়ে পড়বো। তো আজকের ভিডিও এখানেই শেষ, এই ভিডিওটা শেষ করছি হলো এবার নামের সাথে, হর হর মহাদেব। ভাই হর হর মহাদেব। Fearless.